হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। এখন আমরা আসলাম এখানে নোয়াখালী। এখানে এই নদীটার নাম হচ্ছে ডাকাতিয়া নদী। এই নদীটার ইতিহাস সম্পর্কে এখন আমার জানা নেই, তো এই জন্য বলতে পারছি না কেন এটার নাম ডাকাতিয়া নদী। তো এখানে আমরা যাচ্ছিলাম গাড়ি দিয়ে, তো এখানে ভিউটা দেখে আমরা নামলাম গাড়ি থেকে একটু দেখার জন্য। হঠাৎ করে আসা এখানে, জায়গাটা অনেক সুন্দর, মানুষজন আসছে ঘোরার জন্য, তো আমরাও আসলাম। এখানে হচ্ছে এখানে একটা ট্রলার থেমে আছে সম্ভবত, এটা কোনো একটা কারণে, যান্ত্রিক সমস্যার কারণে হয়তো থেমে আছে। ছবি তুলতেছে, অনেকে নৌকা দিয়ে ভ্রমণ করতেছে। আসলে এই মুহূর্তটা খুবই সুন্দর, দৃশ্যটাও খুবই সুন্দর। নিজে দেখলাম, আপনাদেরকেও দেখার সুযোগ করলাম। তারপর হচ্ছে সামনে পর্যন্ত এটা বিশাল একটা রাস্তা। এখানে সম্ভবত মেইন রোড পর্যন্ত গিয়েছিল এই রাস্তাটা, নদীর পাশ দিয়ে। এখানে এই বাইক দিয়ে ড্রাইভ করাটা সম্ভবত সবচেয়ে সুন্দর মুহূর্ত হবে।